হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাংলাদেশের চ্যাম্পিয়ন ব্রিডার 2017, 2019 এবং 22-এর। আজকে আপনাদেরকে আমরা যা দেখাবো তিনটা মূল বিষয়ের উপরে। আমরা সফট ফুড, ওনার স্টাইলের সফট ফুড, আই থিঙ্ক এটা অনেক খুব ভালো একটা জিনিস হবে আপনাদের জন্য। তারপরে ফিচার ডেভেলপমেন্ট, মানে আপনার নর্মাল 50% ইংলিশ বাজিকার থেকে কীভাবে আপনি ডেভেলপ করতে পারেন সে ব্যাপারটাও আমরা তার কাছ থেকে জানবো, এবং ব্রিডিং কোর্সটা নিয়ে জানবো, অন্যান্য বিষয় নিয়ে জানবো। এবং তার এই 5 বছরের সাধনা করে সে নর্মাল বা ফিচার কম যে বাজিকারটাকে ইংলিশ বাজিকার বা এক্সিবিশন বাজিকার কীভাবে সে পরিপূর্ণ একটা স্টেজে নিয়ে আসছে সেই কথাও শুনবো। চলেন, আমরা যারা আছে সবাই মাশাআল্লাহ বলি। হ্যাঁ, পর্যাপ্ত আলো ব্যবস্থা। পাখাল যারা আছেন তাদেরকে পরিচয় দিয়েছি কে আজকে আমার সাথে আছে। আশা করি আমাদের দেশ থেকে আমার একটা স্বপ্ন যে একটা সময় আমরা বাহিরের এক্সিবিশনে আমরা যোগদান করব, হয়তো বা তার মাধ্যমে বা অন্য কারো মাধ্যমে আমরা এই করবো। সরাসরি আমরা সেলিম ভাইকে যাচ্ছি। সেলিম ভাই, আপনার কাছে আমরা প্রথমেই জানতে চাবো যে আপনি তো প্রায় 5 বছর ধরে এই বাজিগানে কাজ করতেছেন। এরপরেও তো অনেকেই আসলো, অনেকেই চলে গেল, অনেকেই বড় পাখিতে চলে গেল। আসলে আপনি কেন এই পাখিতেই রয়ে গেলেন বলেন তো একটু। ধন্যবাদ বাবু ভাই। আর আপনারা সবাই আমাদের এখানে আসছেন, এই জন্য আসলে আপনাদের বিএসবি টিমকে আন্তরিক ধন্যবাদ এবং আপনাকেও ধন্যবাদ। আচ্ছা, আর আসলে এইটা একটা কেউ পাগলামি বলবে, কেউ হবি বলবে, কিন্তু আসলে বাজরিগার অন্য লেভেলের জিনিস। এইটাতে যে লেভেলের কাজ করার সুযোগ আছে, কালার চিন্তা করেন অথবা হচ্ছে সাইজ ডেভেলপমেন্ট, অন্য কোনো পাখিতে আসলে এটা সম্ভব না। লাইক হচ্ছে একটা ককাটেলের বাচ্চা থেকে আপনি ককাটেলি পাবেন, একটা গ্রের বাচ্চা থেকে আপনি গ্রেই পাবেন। এখানে আসলে ফিচার ডেভেলপ করা অথবা কালার চেঞ্জের যেই খেলাটা, এটা আসলে অন্য কোনো পাখিতে সম্ভব না। আর যদি কেউ ঠিকঠাক মতো বুঝে ব্রিড করে, আমি কিন্তু ব্রিডিং এর আগেই বলে দিতে পারবো এখান থেকে কি কি বাচ্চা আসবে। এটা হচ্ছে একটা জেনেটিক ক্যালকুলেশন। তো এখানে এইটা একটা মূল বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আসলে সত্যি কথা বলতে, যখন আমরা প্রথমে শুরু করেছি তখন কিন্তু আমরা এরকম ইমপ্রেসিভ ব্লাড লাইন পাই না। আমরা যেটা করেছি, সাউথ আফ্রিকা থেকে কিছু পাখি আসতো, ওখান থেকে দু একটা ভালো পাখি নিয়ে পিক করে সি গ্রেডের রাইট, ওইগুলোর কিছু ফিচার নিয়ে কাজ করে আমরা আসলে আজকে এই অবস্থায় আসছি। এখন বলবো না যে আমরা খুব ভালো অবস্থায় আছি, বাট এটাকে আসলে একটা স্ট্যান্ডার্ড বা একটা কোয়ালিটি বলা চলে। হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা নিজেরা কিছু পাখি ইম্পোর্ট করে অথবা নিজেরা কিছু ব্লাড ইম্পোর্ট করে এই যে ঘাটতিগুলো আছে এগুলো আশা করি কাটায় উঠতে পারবো। আপনার কাছে যদি আমি যাই, প্রথমে যদি নতুন যারা আসবে তারা যদি ফিচার ডেভেলপ করতে চায়, ওনাদের ব্যাপারে আপনার কি টিপস বা পরামর্শ থাকবে? এখানে আসলে দুটো জিনিস, একটা হচ্ছে একেবারে নতুন পাখাল, দুটো জিনিস হচ্ছে আগে নর্মাল বাজিগার ব্রিড করে আসছে, তারা এখন ইংলিশ করবে। যদি আপনি দ্বিতীয় ক্লাসের কথা চিন্তা করেন, প্রথম ক্লাসে আমি না গেলাম, দ্বিতীয় ক্লাসে যারা আছে এরা যদি এক্সিবিশন নিয়ে কাজ করতে চায়, সেই ক্ষেত্রে এদের আসলে প্রথমে এই বড় মাথা, বড় ফিচার, এইসব জিনিসগুলোর দিকে একেবারে মুভ করা উচিত না। যেইগুলা আছে এইগুলাকে আস্তে আস্তে ব্রিড করায় এগুলাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া। যদি আমি আপনার সাথে বাই জেনেটিক্যালি শেয়ার করি, আপনারা কয় ভাই বলেন? আমরা 3 ভাই। আপনি লম্বা না বাকি ভাইরা লম্বা? আমি লম্বা। আপনি লম্বা। আপনার আব্বা কি আপনার থেকে ছোট না বড়? আমার আব্বা আমার থেকে ছোট। তার মানে আপনি সেই 25% এক্সট্রা বাচ্চাটা। হ্যাঁ, যেটা হচ্ছে ইংলিশের বাই জেনেটিক্স। 4টা বাচ্চা যদি আমি চিন্তা করি, 2টা বাচ্চা হচ্ছে প্যারেন্টসের সমান হয়, একটা বাচ্চা হচ্ছে আপওয়ার্ড দ্য প্যারেন্টস, মানে প্যারেন্টস থেকে বড় হয়, একটা বাচ্চা হচ্ছে প্যারেন্টস থেকে ছোট হয়। এখন প্রত্যেকবারে যে আপনার এই ক্যালকুলেশন মিলে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না, ঠিক আছে? এইটা হচ্ছে একটা জেনেটিক ক্যালকুলেশন। আপনার এমন হতে পারে সবগুলোই বড় হতে পারে, আবার সবগুলোই ছোট হতে পারে। বাট যদি আপনি বিশ্বস্ত কোনো ব্লাড লাইন থেকে নেন, আমি আগে বলে নিচ্ছি আমার কাছে না, ঠিক আছে, যে কোনো বিশ্বস্ত ব্লাড লাইন থেকে নেন, আপনি প্যারেন্টস দেখে ওখান থেকে ছোট বাচ্চাটা কম টাকায় পিক করেন। আপনি যদি বড় পাখি কিনতে চান তাহলে তো আপনার ভালো লেভেলের একটা টাকা ইউজ করতে হবে। তো ওই যাদের ধৈর্য আছে, যাদের টাকা আছে সেটা ডিফারেন্ট কেস, সেটা নিয়ে আমি কথা বললাম না। যাদের ধৈর্য আছে তারা ছোট পাখিটা নিলেন, কারণ ওর ব্লাড লাইনে তো বড় পাখি আছে। আচ্ছা, ব্লাডে আছে। হ্যাঁ, তো আপনি যখন এইটারে আপনার নিজের ব্লাডের সাথে আবার আউটক্রস করলেন,
তখন আপনি বড় পাখিটারে রাখলেন, এই 4 বার বেশ করে 4টা বড় পাখি রাখলে কিন্তু আপনি এক স্টেপ আগায় গেলেন। তো আপনি পরের বছর আবার ওই ছোট পাখি যে কিনছেন, পরের বছর ছোট পাখি না কিনে ওই যে বাবা মার যে সমান সমান পাখি আছে ওই পাখি কিনবেন। আপনি একটু বলি, আপনি যে আমার বাবা মার কথা বলছিলেন, আমি যে লম্বা হয়েছে আমার দাদার কারণে। দাদার কারণে আমার থেকে আরেকটু লম্বা, রাইট, ওই জেনেটিক্যালি ওই দিক থেকে টানে। তো এই ইনহেরিটেন্সের কারণে আসলে এখানে একটা মজার জিনিস আছে। আপনারা যদি মনে করেন যে নর্মালি চিন্তা করেন যে পাখির ফিচারের থেকে আগে হচ্ছে আসলে আপনি ওর জিনটা কি ধরনের জিন আছে এইটা নিয়ে আগে দেখেন। কারণ ফিচার আপনি চাইলে পরবর্তী থেকে ডানে বায়ে করে একটা দিকে নিতে পারবেন, কিন্তু যে কোয়ালিটি আছে লাইক সাইজ আছে, সাইজ কিন্তু আপনি ওরকম ভাবে চেঞ্জ করতে পারবেন না, ইন্টারচেঞ্জ। আচ্ছা, এখন মজার জিনিস হচ্ছে প্রথমে মনে করেন যে কি বললাম যে ছোট পাখিটা কেনা, ছোট পাখিটা যখন আপনি কিনতেছেন তখন আপনি এটা আস্তে আস্তে ব্রিড করে বড় পাখিটা নিয়ে কাজ করবেন। এখন মজার জিনিস হচ্ছে যখন আপনি বড় পাখি পেয়ে গেলেন, ঠিক আছে, এইভাবে আপনি চিন্তা করেন যে আপনার ফিচার নিয়ে কি কাজ করতে হবে। ফিচার ব্যাপারটা আর কি একটু যদি ক্লিয়ার করতেন যারা নতুন আছে। ফিচার ব্যাপারটা আসলে আপনি কি নিয়ে কাজ করবেন, লাইক হচ্ছে আপনি জাজিং এর ক্ষেত্রে কি কি জিনিস দেখে এটা তো আপনার আগে জানতে হবে। লাইক কি দেখে, ক্রাউন দেখে, ক্রাউনটা কতটুকু ক্লিয়ার সেটা দেখে, তারপর হচ্ছে ডেপথ অফ মাস্ক দেখে, স্পটের সাইজ দেখে। তো এখন আপনি আপনার যে টেলের লেন্থ আছে ওটা দেখেন। এখন আপনি কোনটা নিয়ে কাজ করবেন? আপনার কাছে একটা পাখি আছে মাথাটা লেপটানো, আপনি চাইতেছেন এই লেপটানো পাখিরে মাথাটারে ওই যে বাফটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে, ক্রাউনটাকে উপরের দিকে ওঠানোর জন্য। তাইলে আপনার ডেফিনেটলি এটা পেয়ার করতে হবে যে ভিজুয়ালি বাফ আছে ভালো এরকম একটা পাখি। তো ভিজুয়ালি বাফ আছে এরকম একটা পাখির এক্সাম্পল যদি চিন্তা করেন, এই ওর মাথার উপরে যেই ফিচারটা, এটাকে যদি আপনি চান, এই যে দেখেন মনে হয় যে পড়ে যাচ্ছে, ঠিক আছে, এই ফিচারটা যদি আপনি চান তখন ডেফিনেটলি আপনার এই টাইপের কারোর সাথে ওকে পেয়ার আপ করতে হবে, আদারওয়াইজ কখনোই ওই বাফ আসবে না। ঠিক আছে, আপনি ওর প্যারেন্টসের বাফ দেখছেন, ওর বাফ নাই, ও হচ্ছে ফ্ল্যাট হেডেড, আপনি চোখ বন্ধ করে কিনা নিয়ে আসেন, কারণ ওর ভিতরে তো এই বাফটা আছে, এটা পরবর্তীতে অবশ্যই শো করবে। আর যেটা হচ্ছে ফিমেল কেনার ক্ষেত্রে বা ফিমেল নেওয়ার ক্ষেত্রে, ফিমেলের কিন্তু বাপ এরকম ভাবে বোঝা যায় না। আপনি শুধু দেখবেন যে ফিমেলের বাবার বাপ আছে কিনা, ফিমেলের দাদার বাপ আছে, বাবা দাদা অপর দাদা যদি জানেন তাহলে তো আলহামদুলিল্লাহ। এদেরকে থাকতে হবে, এদেরকে যখন থাকবে তখন আপনি বুঝবেন যে না, এটার থেকে যখন বাচ্চা আসবে তখন এটাতে ডেফিনেটলি বাপ থাকবে। এখন যেটা হচ্ছে আমরা আরেকটা জিনিসে একেবারে গুরুত্ব দিলে, সেটা হচ্ছে ওর যে স্পটের সাইজ অথবা হচ্ছে এখানে যে মাস্কটি থাকে এই ইয়েলো কালার, লাইক একটা নর্মাল ক্লাসিক যেটা এইটা মনে করেন যে এটার ডেপথ অফ মাস্ক কতটুকু আছে, এইটা যদি আপনি বেশি থাকে তাইলেও কিন্তু সমস্যা, কম থাকলে আবার এটা কম থাকলেও সমস্যা। আমরা অসাধারণ একটা সফট ফুড মিক্স প্রিপারেশন, সেটা গোপন জিনিসটা ফার্স্ট করবে আমাদের সেলিম ভাই, এবং পুরো প্রিপারেশন যদি আপনি দেখেন ইনশাল্লাহ আমার বিশ্বাস এত সুন্দর একটা সফট ফুড প্রিপারেশন আপনাদের কাছে লাগবে বা আপনাদের পাখির যে উপকার হবে পুরো ডিটেলসে আমাদেরকে সেলিম ভাই বলবেন। ভাই আপনার একটু আমাদেরকে বিস্তারিত বলেন। থ্যাংক ইউ বাবু ভাই। এখানে আছে এই ফুডটা আসলে কমার্শিয়াল ফুড, একটু ভালো করে দেখেন। কমার্শিয়াল ফুড হচ্ছে উইটিমলেনের, ওই ফুডের সাথে আবার আমি পার্সোনালি দেখেন এখানে ওই যে মিষ্টি জিরা বলে আর কি, মিষ্টি জিরা যেটা অনেকে আবার গুয়ামুড়ি বলে অনেক এলাকায়, তো ওইটার সাথে এই যে মানুষের খাওয়ার যে ওটস, কোয়েকার ওটস পাওয়া যায়, 5 কেজি ফুডে 1 কেজি কোয়েকার ওটস দেওয়া আছে, হ্যাঁ, যাতে ফুডটা ভিজা না থাকে। হ্যাঁ, আর এইটাতে যে সাদা সাদা যে পাতাগুলো দেখতেছেন, পাতাগুলো এগুলো হচ্ছে সব হচ্ছে সজনে পাতার মিক্স, এগুলো সজনে পাতা, ঠিক আছে। তো সজনে পাতা এখানে একটা জিনিস আমরা প্রথমে দুই ইয়েগুলো ইউজ করব, সাপ্লিমেন্ট এর ভিতরে সব হচ্ছে ড্রাই ফুডে ইউজ করব, ঠিক আছে, ড্রাই ফুডে, ভিজাই ফুডে না, তাহলে এটা ইয়ে হবে না। প্রথমটা আমরা ক্যালসিলাক্স দিলাম, তারপর হচ্ছে সলিউজেড ডি, এগুলো পরিমাণ মতো যার যে পরিমাণ লাগে আর কি, কম বেশি হলে সমস্যা নাই না। এখন আপনারা দেখতে পাইতেছেন একই জিনিস আমি বিভিন্ন ব্র্যান্ডের ইউজ করতেছি, এটার কারণটা হচ্ছে একই সাথে যদি কোনোটা ফল করে,
লাইক ফার্টিগেট কাজ করলো না তখন সলিভেট ডি কাজ করলো, অথবা সলিভেট ডি কাজ করলো না তখন ফার্টিগেট কাজ করলো। ডিফারেন্ট ব্র্যান্ডের মেডিসিন, এটা হচ্ছে প্রোবায়োটিক। হ্যাঁ, প্রোবায়োটিক, রাইট। নিজের মতো করে আপনারা পরিমাণ কম বেশি করতে পারেন, সমস্যা নেই। এটা হচ্ছে ওয়ার্ল্ডের যতগুলো ভিটামিন ডি আছে তার ভিতরে সবচেয়ে হাইয়েস্ট লেভেল ভিটামিন ডি আছে হচ্ছে এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে বেটা ফার্মের। এটা খুব সামান্য পরিমাণ লাগে। হ্যাঁ, খুবই সামান্য। 1 লিটার পানিতে অনলি 1 গ্রাম লাগে, তার মানে বুঝতে পারতেছেন কত সামান্য। ঠিক আছে, আর এইটা হচ্ছে ফার্টিগেট। আসলে ফার্টিগেটের একটু কালারটা দেখাই আপনাদের। ফার্টিগেট দেখবেন যে অনেক সময় অরেঞ্জ কালার থাকে, ওই অরেঞ্জ কালার ফার্টিগেটটা কিন্তু আসলে ওই লেভেলের কাজ করে না। এইটাই বেস্ট, এই কালারটা ইয়েলো কালার। কারণ আপনি আপনার পরিমাণ মতো মিক্স করবেন, এখানে হয়তো বা 2 গ্রাম, কারণ এই জাতীয় মেডিসিন অলরেডি আমি এর আগে সাপ্লিমেন্ট দিয়ে দিয়েছি, যার ফলে এটা আর খুব বেশি দিলাম না। মানে সাপ্লিমেন্ট গুলো মিক্স করলেন ড্রাই অবস্থায়, যাতে এটা ভালো করে মিক্স হয়। মিক্স হওয়ার পর এখানে আরেকটা আপনাদেরকে টেকনিক দেখাবো। কারণ এইটা তো মিক্স হয়েছে, দেখেন মেডিসিন গুলা নিচে পড়ে আছে, রাইট, তাই না? এখন মেডিসিন গুলার তো ড্রাই ফুডার উপরে উঠাইতে পারবে না। হ্যাঁ, এই জন্য আমরা এটার সাথে ডিম দিব, যাতে এটা একটু মাখা মাখা হয়। হার্ড বয়েল, একেবারে হার্ড বয়েল। পুরো 1 ফুট বাই 6 ফুট সপ্তাহে আপনি কোন নিয়মে দেন পাখিকে? আমি যদি বাচ্চা থাকে তাহলে প্রত্যেক দিন, আর বাচ্চা না থাকলেও চেষ্টা করি প্রত্যেক দিন দিতে, কারণ আমার পাখিগুলোর অভ্যাস হয়ে গেছে। সব ফুট ছাড়া এই যে দেখেন ইয়াটা এটা কামড় দিয়ে দাঁড়ায় আছে, সবাই তাকায় আছে, হ্যাঁ, অপেক্ষা করতেছে, আসতেছে। ঠিক আছে, কারণ আমার সব ফুট সকালে দেওয়ার কথা, আমরা দেখানোর জন্য। হ্যাঁ, আসলে আপনাদের জন্য এটা আপনাদেরকে দেখেন, আপনাদেরকে দেখানোর জন্য তার পাখিগুলাকে আমাদের এই জায়গায় দেখাবে, থেকে পাখিগুলাকে সকালে না দিয়ে বিকেলে দিচ্ছে। অতএব ভাইয়ের জন্য আমরা দোয়া করি, তার উন্নতির জন্য, এবং আমাদেরকে যে হেল্প করছে তার জন্য। এখন একটা ম্যাজিক দেখেন, জি, ঘুরে আছে, দেখেন নিচে কোনো গোড়া নাই, মানে পুরো মিক্স হয়ে গেল, সব ডিমের সাথে মিশে গেছে। আর ওরা সবচেয়ে বেশি পছন্দ করে কি? হ্যাঁ, ডিম। তাহলে আমার একটুও খাবার ফেলতে গেল না, এবং সাপ্লিমেন্ট গুলো সুন্দরভাবে ঢুকে গেল। এটা হচ্ছে কড লিভার অয়েল। যেহেতু আমার পাখিগুলো অলরেডি ডিম দেওয়া স্টার্ট করছে, কড লিভার অয়েল দিলে যেটা হয় কি, ওই এগ বাইন্ডিং এর যে প্রবলেমটা, এটা হবে না, একদম কনফার্ম। এটা কোথেকে এটা পাওয়া যায়? এইটা আমি বাইরে থেকে আনছি, কিন্তু আপনাদের আসলে বাইরে যাওয়ার দরকার নেই। বাংলাদেশে যে কড লিভার অয়েল আছে, যে 1 পাতা 10 টাকা না 15 টাকা, ওগুলো হ্যাঁ, আপনি প্রয়োজনে 5টা ক্যাপসুল দিলেন। হ্যাঁ, রাইট। এটা হচ্ছে র অলিভ অয়েল। হ্যাঁ, র অলিভ অয়েল, এটা যে কোনো ব্র্যান্ডের দিতে পারেন। ভার্জিন অলিভ অয়েল, এক্সট্রা ভার্জিন র অলিভ অয়েল যেটা, ঠিক আছে, ওইটা এখানে দিয়ে দিলাম। দেখেন, এটা হচ্ছে টারপিকার হার্ব। হ্যাঁ, আচ্ছা, টারপিকার, এটা তো আচ্ছা, এটা কিভাবে সংগ্রহ করতে হবে? এইটা অনলাইন থেকে আসলে আমি সংগ্রহ করছি, আমি তুষার ভাইয়ের থেকে সংগ্রহ করছিলাম। এখন মনে হয় বাংলাদেশে এরকম কেউ আনে না। আচ্ছা, বাইরে থেকে করতে হবে। হ্যাঁ, এইটা হচ্ছে ওই যে মার্টিন হ্যালেন, যেটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আচ্ছা, এটার সাথে এইটা আসলে কেউ মিক্স করেন না, যে মোরিঙ্গা। ঠিক আছে, এই ফুডের সাথে আছে, তারপরে আমি আরো একটু এক্সট্রা দিয়ে দিলাম, কারণ ব্রিডিং সিজন চলতেছে তো। অনেকেরই আমি দেখছি যে ভাই, আমি ব্রিডিং সিজন এখন আসা যাবে না, কিন্তু শুধু আপনাদের কারণে সেই ব্রিডিং সিজন আমাদের অনুমতি দিচ্ছে। ওটস যার যে পরিমাণ লাগে, আমি আসলে অনেক পরিমাণ গম দিচ্ছি তো, যার ফলে আমি ওটসটা কমায় দিলাম। হ্যাঁ, এটা কিন্তু আমার একটা মিক্স হয়ে গেল। এখানে এখনো এখানে কি, এখানে হচ্ছে গম সিদ্ধ করা আর ভুট্টা সিদ্ধ করা। হ্যাঁ, যেগুলো অয়েল এবং অয়েলটা এখানে দেওয়ার সুবিধা হচ্ছে যে গম কিন্তু এটা শুষে নেয় না, কিন্তু এখানে দিলে কিন্তু একবার। ঠিক আছে, এই জন্য এটা গমে দেওয়া, যাতে পুরোটাতে ভালো করে মিক্সিং হয়। হ্যাঁ, এখন আমি অল্প কিছু পরিমাণ এখানে দিলাম। হ্যাঁ, অল্প পরিমাণ দেওয়ার কারণটা আমি বলতেছি। এখানে কি আছে ভাই? এটা এখানে হচ্ছে রেড বিট, গাজর, কিছু রসুন, আদা, আর এটা হচ্ছে বরবটি, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আপনারা যখন ব্রিডিং সিজনে মিষ্টি কুমড়া দিবেন, দেখবেন যে পাখির এগ বাইন্ডিং হবে না। আচ্ছা, এগ বাইন্ডিং, কারণ মিষ্টি কুমড়াতে যে পরিমাণ ভিটামিন এ আছে, এর কারণে আসলে ওই এগ বাইন্ডিং এর সমস্যাটা আমি কখনো পড়ি নাই। মাথায় রাখেন, মিষ্টি কুমড়া এবং কড লিভার অয়েল যেটা দিলে পাখির এগ বাইন্ডিং হবে না। এটা আপনাদের জন্য কিন্তু দারুণ একটা টিপস। আচ্ছা,
এখন আমি বাকিগুলো মিক্স করলাম না, এতটুকু মিক্স করলাম কি কারণে? কারণটা কি? এতটুকু মিক্স করলাম কারণ হচ্ছে আমার এখানে যে পাখিগুলো আছে, কিছু পাখি অলরেডি ডিম দিয়ে দিছে, কিছু পাখি অলরেডি ডিম দেয় নাই। যারা ডিম দিয়ে দিছে তাদের তো খুব বেশি ভিটামিন এখন আর দরকার না, তাইলে এই যেটা অতিরিক্ত মানে এক্সট্রা ভিটামিন ওলা যে ফুডটা, এটা এখন আমি যারা যারা ডিম দেয় নাই তাদেরকে দিব, এরপরে বাকিগুলা মিক্স করে সবাই দেব। মানে 1 চামচ করে প্রতিটা ইয়ের জন্য এরকম? এটা আসলে ডিপেন্ড করে আপনি কিভাবে ওদেরকে অভ্যস্ত করছেন, ঠিক আছে, ওরা কি পরিমাণ ফুড খেতে পারবে, পছন্দ করে, এটার উপর ডিপেন্ড করে আসলে আপনার মিক্সিংটা। আপনি দিচ্ছেন প্রায় 1 চামচের মতো, প্রায় 1 টেবিল চামচ। আমরা আবার সেলিম ভাইয়ের কাছে যাবো আরেকটা প্রশ্নে। যারা নতুন, তারা প্রথমে প্রশ্ন করে যে আসলে খাঁচার সাইজ থাকে কি উচিত, মানে কোনটা ব্রিডিং, কোনটা ফাইট কেস, এই যে ব্যাপারগুলো ইংলিশ বাজিকের ব্যাপারে আপনি যদি একটু আমাদেরকে বিস্তারিত বলেন। এখানে হচ্ছে কেজের কিন্তু একটা ইন্টারন্যাশনাল মাপ আছে। হ্যাঁ, এটাই আমি জানতে চাচ্ছি। এটা হচ্ছে লেন্থ ওয়াইড হাইট, লাইক হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, এটা ডিভাইডেড বাই 3800। 3800 সহজ করে বলেন, এটা তো আবার সহজ বলি, মনে করেন যে 18-12 খাঁচা আছে না আমাদের, ঠিক আছে, 18-12 না, আমার এটা হচ্ছে 18-36, 18-24, 18-24, হ্যাঁ, 18 ইন্টু 24, 24, হ্যাঁ, ডিভাইডেড বাই 3800। তার মানে আমি 18-24 একটা খাঁচা 2টা এক্সিবিশন রাখতে পারবো, তার মানে আমার এই কেসটা পারফেক্ট আছে, ঠিক আছে। আমি যদি 18-18 চিন্তা করি তাইলে আমার এইটা আরেকটু বড় হওয়া উচিত ছিল, কিন্তু আসলে আমি আমার নিজের ইয়ের কারণে করতে পারি নাই। তো আমার এখানে 18-18 করতেছে, 18-24 করতেছে, বাট আমি প্রিফার করি হচ্ছে 18-24টা। এমনিতে এটা হচ্ছে একটা পারফেক্ট ইংলিশের জন্য খাঁচা। আর আপনি যদি চিন্তা করেন ফ্লাইট কেজ, আপনার মিনিমাম 4টা ফ্লাইট কেজ থাকতে হবে। কেন? একটা মেল, একটা ফিমেল, একটা হচ্ছে বাচ্চা, মানে হচ্ছে বেবি, মানে বেবি বিলো 3 মান্থস, এটার আমরা বেবি বলতেছি। 3 থেকে 6 মাস পর্যন্ত ওদের কিন্তু মোল্ডিং এর একটা প্রবণতা থাকে, তখন ওগুলো রাখবেন হচ্ছে ওই কেজে। তাহলে হচ্ছে 4টার ভিতর একটা মেল, একটা ফিমেল, আরেকটা হচ্ছে একটা বেবি, আরেকটা হচ্ছে 3 মাস থেকে 6 মাস ফার্স্ট মোল্টিং এর আগ পর্যন্ত ওটাতে রাখবেন। 6 মাস পর্যন্ত ছেলে মেয়ে ইংলিশে একসাথে রাখলে কোনো সমস্যা নেই। ইভেন আমি যেটা করি, বড় হলে ছেলে মেয়ে একসাথে রাখে, আমার এখানে দেখেন ছেলে মেয়ে মিক্সিং আছে। এতে সুবিধা হচ্ছে পেয়ারিং এর যে ঝামেলাটা না, সেটা অটোমেটিক্যালি আমার এখানে যদি মনে করেন যে ওরা মেল ফিমেল পেয়ার নিয়ে নিচ্ছে, যদি এরা ভাই বোন বা খুব ক্লোজ ব্লাড না হয়, আমি ওই পেয়ার ভাঙি না, কারণ ওই পেয়ারের ফার্টিলিটি অনেক হাই থাকে। মানে আমরা বলতে পারি লাভ ম্যারেজে পাখিতে ভালো। এক্স্যাক্টলি, আমার মতো। ভাইয়ের ফার্টিলিটি খুব ভালো, আলহামদুলিল্লাহ। আমরা কতজন? 2জন। ইনশাআল্লাহ আরো সামনে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই আমার এখনো ইংলিশ, এটা আসলে আমি এই পেয়ার ইয়ে থেকে ব্রিডিং থেকে অফই করি নাই, ঠিক আছে। তা ওই ইয়ে থেকে আসার পরে হজের সফর থেকে বাকিগুলারে পরে আমি পেয়ার দিই, আর এটা আগে পেয়ারিং নেওয়া ছিল, ঠিক আছে। এখানে আসলে আপনারা বলতে পারেন যে এতগুলা ইংলিশের ফাঁকে একটা রেইনবো কেন? হ্যাঁ, আসলে আমি চেষ্টা করতেছি যে ওরা যে পার্পল বলে অস্ট্রেলিয়াতে, ঠিক আছে, ওই পার্পলের দিকে আমাদের এই রেইনবোকে নিয়ে যেতে। বাবু ভাই, এই পার্পল আর এই পার্পল একটু মিলাই দেখেন, টুডে টুমরো ইনশাআল্লাহ আমরা পার্পলে চলে যেতে পারবো। অস্ট্রেলিয়া যে কাজগুলো হচ্ছে, হ্যাঁ, ওরা যেই পার্পল নিয়ে কাজ করে। তো দেখেন আরেকটা জিনিস দেখেন, এখানে ফেদার গ্রোয়িং, মানে ফেদারের যে উঠি রেশিও কত সুন্দর, এটা কিন্তু সফট ফুডের কারণে এবং অন্যান্য পাখির যে বা বেবির যত্নের কারণে এই জিনিসগুলো হয়। এই দেখেন, এই যে তুলার এইগুলো কত সুন্দর করে বেশি করে উঠছে, যে সাপ্লিমেন্ট প্রপার হয়েছে এখানে। এখানে দেখেন, এই শেষের দিনটাই শুধুমাত্র ফার্টাইল হয় নাই, আর বাকি সবগুলো ফার্টাইল হয়েছে, সবগুলো বাচ্চাই আলহামদুলিল্লাহ ফুটে বের হয়েছে, মাশাআল্লাহ। আর কোনোটাতে কোনো ধরনের
ইয়ে করতে হয় না। বাচ্চা দেখছিলাম আসলে আবার বাচ্চার ব্যাপারে যদি আমরা যত্নটা যদি আপনাকে জানতে চাই, এটা একটু যদি বলতেন এই সংক্ষেপে একটু, আমার নতুন যারা আছে যে বাচ্চার টেকনিকটা কি আসলে, বাচ্চা এই বড় করার ব্যাপারে ডে 1 থেকে যদি আমি আপনাদের বলি। ডে 1 থেকে 8 ফুট, ডে ফ্লাইং পর্যন্ত 8 ফুট। মাশাআল্লাহ, দেখছেন এই ফুডের মানে একেবারে সব ফুড যে প্রিপারেশন। এখন মজার জিনিস হচ্ছে এই আইভারমেকটিন তো সবাই চিনেন। আর পরবর্তীতে আসতাম বলেন আইভারমেকটিন, কারণ আমরা বাংলাদেশে আসলে মেইন একটা প্রবলেম ফেস করি, সেটা হচ্ছে যে ওই দুই পাখার ফেদার পড়ে যাচ্ছে, মাইটসে অ্যাটাক করতেছে। এইগুলা থেকে আসলে যদি আপনি পাখির ব্রিড করেন এগুলো আপনার কাছে আসবেই, মাইট আসবে না, এটা কোনো ইয়ে না। মাইট থাকবে। আপনি আসার পরে লাইক আমাদের জ্বর ঠান্ডা লাগতেছে, আমরা সবাই একবার জ্বর আসলে মরে যেতেছে না, আমরা এটা কিভাবে প্রোটেক্ট করতে হয় এটা মোটামুটি জেনে গেছি। এখন আপনারা যেটা করবেন, আপনারাও আসলে এটা আস্তে আস্তে যখন ব্রিড করাবেন তখন এই প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ করা, প্রবলেম আসবে এবং সলভ কিভাবে করবেন সেটাও বুঝবেন। এটা আসলে বাচ্চা দেখাই একটু একবারে বাংলা আইভারমেকটিন বাংলাদেশি, ঠিক আছে? এটা যে কোনো ব্র্যান্ডের আইভারমেকটিন হইলে হবে, কারণ বাংলাদেশের মেডিসিনের মান ভালো। আচ্ছা, তো এই আইভারমেকটিনটা ঘাড়ের ভিতরে বাচ্চার যখন একটু বাচ্চাদের দেখাই দেন, না দেন দেখাই দেন। আপনি তো আমার দিয়ে দিচ্ছেন অলরেডি। হ্যাঁ, কালকে দিচ্ছি আমি। হ্যাঁ, একটু দেখাই দিচ্ছি বাচ্চাটার একদম ওই যে ঘাড়ের এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে 1 ফোঁটা দিবেন। ওর বয়স যখন হচ্ছে 14 দিন, বয়স 14 দিন হলে তখন আপনি 1 ফোঁটা দিবেন। এরপরে ওর বয়স যখন 21 দিন তখন 1 ফোঁটা দিবেন। এরপরে যখন 27 দিন তখন 1 ফোঁটা দিবেন। এরপরে যেদিন আপনি ওরে ফ্লাইট থেকে ছেড়ে দিচ্ছেন ওই দিন 1 ফোঁটা দিয়ে ছেড়ে দিবেন ইনশাআল্লাহ। কি সুবিধাটা পাইবো আমার এই পাখাল ভাইয়েরা? তাইলে এই যে ফেদার পরে দেওয়ার যে প্রবলেমটা, এটা হবে না। মাশাআল্লাহ, দারুণ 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 দারুণ। ধন্যবাদ সেলিম ভাইকে, আবার ধন্যবাদ দিলাম যে এগুলো আসলে আমরা বলতে চাই না। আমরা যদি না বলি ভাই সামনে কি হয়ে যাবে, মানে আবার আপনাকে আরেকবার ধন্যবাদ দিচ্ছি। আচ্ছা, এইটা হচ্ছে একটা লিকুইড ক্যালসিয়াম, এটা হচ্ছে মর্নিং বার্ডের। আপনারা চাইলে এটা বিদেশ থেকে কেউ আনায় নিতে পারেন, অথবা লিকুইড অথবা হচ্ছে বাংলাদেশে যেটা আছে, বাংলাদেশে লিকুইড কেউ করে বা কোনোটা খাওয়াইতে পারবেন বলে আমার আইডিয়া নাই এখন পর্যন্ত, ঠিক আছে? কিন্তু এইটা আসলে আমি কি কারণে খাওয়াই সেটা বলি, তারপরে আপনি বুঝবেন যে এটার কাজ কি। এটা হচ্ছে মনে করেন কোনো পাখির এগ বাইন্ডিং হয়ে গেছে কোনো কারণে, হইতে পারে, ঠিক আছে, হইতেই পারে। অথবা পাখিটা ফুললি লোডেড, 3 দিন ধরে ডিম দিচ্ছে না, আপনিও বুঝতেছেন যে ওর আসলে আজকে ডিমটা দিয়ে দেওয়া উচিত ছিল, দিতে পারতেছে না। তার মানে হচ্ছে তার ভিটামিন ডি আপনি যে পরিমাণ দিচ্ছেন ও এটা কভার করতে পারতেছে না। আপনি সিম্পলি এইটারে ওর ঠোঁটের ভিতরে ধরে ফিমেলটাকে 2 ফোঁটা দিয়ে দিবেন। 2 ফোঁটা, তাহলে আপনার কাজ শেষ। দেখবেন যে ইনশাল্লাহ পরের দিন সে ডিম ছেড়ে দিচ্ছে। এখন এটার বিকল্প হিসেবে বাংলাদেশে কি মেডিসিন দিবেন? এটা আনার আগে আসলে আমি ওই যে কড লিভার অয়েল যেটা ইয়ার সাথে দিলাম না, ওই কড লিভার অয়েলটা সিম্পলি ওরা ধরে 1 ফোঁটা মুখের ভিতরে দিয়ে দিবেন। দেখবেন যে পরের দিন ইনশাআল্লাহ ডিম রিলিজ করে দেবে। কড লিভার এসেনশিয়াল কোম্পানি যতটুকু আমার মনে হয়, হ্যাঁ এসেনশিয়াল ড্রাগসের ওটা মুখের মধ্যে একটা দিয়ে দিবে, 1 ফোঁটা দিলেই হবে। একটা কড লিভার অয়েলে মোটামুটি 3 ফোঁটা থাকে, 1 ফোঁটা দিলে হবে। 1 ফোঁটা দিলেই না। আমরা 2টা সমাধান পেলাম। আর যদি মনে করেন যে ও ফেলে দিচ্ছে, খেতে পারতেছে না, ঠিক আছে, তখন আপনি পুরো 3 ফোঁটাই দিলেন, যতটুকু ভিতরে যাওয়ার গেল, বেশি হলে সমস্যা নাই। হ্যাঁ, বেশি হলে সমস্যা নাই। আর কোনো কারণে মনে করেন যে এগ বাইন্ডিং হয়েই গেছে, লাইক আমার 2 বছর 3 বছর আগে এই সমস্যা হইতো, এগ বাইন্ডিং হয়েই গেছে, তখন কি করবেন? তখন ওর মুখের ভিতরে একটা কড লিভার অয়েলের 3 ফোঁটা পুরোটাই খাওয়াবেন। আর জাস্ট উল্টা করে ধরে, যেহেতু এগ বাইন্ডিং হয়ে গেছে, আপনি ওই কড লিভার অয়েল 1 ফোঁটা দিতে পারেন, অথবা 1 ফোঁটা অলিভ অয়েল দিতে পারেন। হ্যাঁ, ভেন্টে, তাহলে দেখবেন যে খুব দ্রুত সে এগটা রিলিজ করে দিচ্ছে। এখানে আসলে এগ রিলিজের থেকে বড় ইয়ে হচ্ছে আপনি একটা জীবন বাঁচাচ্ছেন। দেখেন এগুলা আমরা আসলে বলতেছি না, আসলে আমরা যারা সিনিয়র আছি আমরা আসলে সবাইকে জানাই, এর মতো সবাই আগে আছি, তাহলে নতুনরা শিখবে, আমাদের এই পাখি শিল্প আরো আগাবে। অনেকের একটা কমন প্রশ্ন হচ্ছে যে আসলে কি বাজরিকারের গ্রেড দরকার আছে? হ্যাঁ, এখন আপনি যদি চিন্তা করেন যে ইটের গুঁড়া, তাহলে দরকার নাই। যদি আপনি চিন্তা করেন যে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন, তাহলে দরকার আছে। ওকে, তাহলে এখন মনে করেন যে এইখানে যেটা আছে, হ্যাঁ, এটা কি আছে আসলে? কি আছে বলুন তো? ডিমের কুসুম না, না, এখানে যেটা আছে সেটা হচ্ছে ডেলিনেটারের যে গ্রিডটা আছে না, গ্রিড
ওদের আরেকটা আছে হচ্ছে মিনারেল, এই দুটো মিক্স করা। তারপর হচ্ছে সিডির একটা গ্রিড আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে। ওইটা। তারপর হচ্ছে কবুতরের একটা গ্রিড আছে, একটা নেদারল্যান্ডসের কোম্পানির, নামটা আমার মনে পড়তেছে, ওরকম কিছু একটা হতে পারে ওইটা। তারপর হচ্ছে এই যে চারকোল, হ্যাঁ চারকোল, ওই যে কালোটা, ঠিক আছে, চারকোল এটা মিক্স করা। এইটার সাথে আসলে ভ্যালু এডেড আমার বাসা থেকে আমি যেটা মিক্স করছি ডিমের খোসা খোসা, তাহলে ঠিক আছে। হ্যাঁ এখানে আমরা এটা আমি কিভাবে দেই, ফলার ভাই আপনি ক্যামেরাটা ইয়ে করেন, আমি দেখাচ্ছি। এটা গত সপ্তাহে দিয়েছিলাম, একদম ফুল হয়ে গেছে। আমরা আরেকটা জিনিস ফার্স্ট করতে যাচ্ছি আমাদের সেলিম ভাইয়ের, সেটা ব্রিডিং কোর্স। আমরা ব্রিডিং কোর্স অনেক শুনি, কিন্তু প্রপার ব্রিডিং কোর্স অনেকেই জানায় না, ভিতরে এখানে দুইটা। তো আজকে আমাদের সেলিম ভাইয়ের কাছে বলবো যে নতুনদের জন্য একটু যদি ওপেন করতেন আর কি। আচ্ছা, ব্রিডিং ভালো প্রশ্ন। ব্রিডিং কোর্স আমি আসলে কোনো ব্র্যান্ড কেন্দ্রিক করি না। এবার যদি এই ব্র্যান্ড করি, পরের বার অন্য ব্র্যান্ড করি। লাইক এবার যদি আমি ভার্সালাকা ইউজ করি, পরের বার আমি মর্নিং বার্ডে যাই। মর্নিং বার্ড ইউজ করলে পরের বার আমি আবার হচ্ছে ওই যে অস্ট্রেলিয়ার বেটা ফার্মে যাই। এবার মজার জিনিস হচ্ছে, এবার ঘুরে আমি বাংলাদেশে চলে আসছি, ঠিক আছে। প্রথমে আমি বাংলাদেশে ছিলাম, তারপর আবার বিদেশ থেকে ঘুরে ঘুরে আবার বাংলাদেশে চলে আসছি। দেখুন হচ্ছে এবার আমি ফুল ব্রিডিং কোর্সের ইয়েটা করতে হচ্ছে এসিআই। আচ্ছা বলুন তো এইটা এসিআই ওষুধগুলোর নাম এখন সবারই মোটামুটি মুখে মুখে চলে আসছে। প্রথম যেটা করছে সেটা হচ্ছে যে AD3E, ইসেল, আর হচ্ছে ওদের একটা ক্যালসিয়াম আছে, এটা 5 দিন দিচ্ছি। আচ্ছা একসাথে দেন? হ্যাঁ একসাথে, হ্যাঁ তিনটা একসাথে। এটা এই আপনার এই পরিমাণ 3 গ্রাম হচ্ছে ক্যালসিয়াম লিটারে, আর 2 গ্রাম হচ্ছে AD3E, 1 গ্রাম হচ্ছে ইসেল। 5 দিন একটা, এটা 5 দিন একটা। এই বক্স দেওয়ার আগে না পরে? এটা বক্স দেওয়ার আগে হতে পারে, পরে হতে পারে, কোনো সমস্যা নেই। এটার পরে PB30 নামে একটা মেডিসিন আছে, এটা ভেরি ক্লোজ টু ফার্টিগেট, মানে আমি কোয়ালিটিটা আমার যতটুকু মনে হয় ভেরি ক্লোজ টু ফার্টিগেট। ওইটাও সেম, ওইটাতে ওরা বলে হচ্ছে 3 ml দিতে লিটারে 3 ml, ওইটা 3 ml ক্যালসিয়াম, ওইটা 5 থেকে 7 দিন। ওই 5 দিন পরে, ওই 5 দিন পরে টানা, ঠিক আছে। ওটার পরে ওদের আরেকটা আছে পিবি টনিক। পিবি টনিকের সাথে হচ্ছে ইয়েটা, ওদের ক্যালসিয়ামটা, তার মানে ক্যালসিয়াম কিন্তু 15 দিন টানা চলছে। ওই পিবি টনিকের সাথে এটারে অ্যাড করায় দিয়া আবার 5 দিন, তাহলে এই 15 দিনের মোটামুটি ব্রিডিং কোর্স। এটা আপনার পরবর্তীতে আবার যদি বার্সেলোনা যান, এরকম চেঞ্জ করুন। বার্সেলোনা থেকে মর্নিং বার্ড, তারপর একটা হলো বেটা ফার্ম। প্যাকেটের ভিতরে লেখা আছে যে পরিমাণ সহ বলে দিছে। আমার মনে হয় এবার আপনাদের অনেক সহজ হবে। আরেকটা কমন একটা প্রশ্ন করে, এক একজন এক একভাবে করে, পাখি অসুস্থ হলে ঠান্ডার ব্যাপারে একটু, যদি পাখিগুলো ঠান্ডাতে বেশি কি হয়, তো এই ব্যাপারে যদি আপনি একটু বলেন যে আপনি কি করেন ঠান্ডা যদি হয়, পাখি ঠান্ডা লাগে যদি? আপনি বেড না, আমিও বেড না, কিন্তু আপনার অভিজ্ঞতা থেকে আমি যদি মনে করেন যে ঠান্ডা লাগছে, আপনি ধরে গেছেন, তখন আমি আসলে, যেহেতু আমি ভেট না, আমি ডিরেক্ট ইয়েতে চলে যাই, হারবালে কি করেন? আদা, লেবু, তুলসী পাতা, ঠিক আছে, এই তিনটে একসাথে স্ম্যাশ করে একটা গরম পানিতে দিই। উঠানোর আগে 1 চিমটি পাতি 1 চিমটি চাপাতি, হ্যাঁ চাপাতি দিয়ে উঠায়া ছাইটা দিয়ে দিই। মোটামুটি আলহামদুলিল্লাহ, যদি সিভিয়ার কন্ডিশন না যায় তাহলে এটা কাজ হয়ে যায়। তাহলে এটা কি আমরা মাসিকের কোর্স করতে পারি? দরকার নাই, যদি আপনার মনে হয় যে করানোর, ঠিক আছে, একটু প্রাকৃতিক জিনিস খাইলে শরীর গরম থাকবে। আমরা চা খাই কি কারণে, ভালোই হবে, এটার কোনো ইয়ে নাই যে এটা কোর্স করাইতে হবে বা এরকম কিছু। এটা আপনারা আপনাদের মতো করে ইউজ করতে পারেন। বাট যদি ঠান্ডা লাগেই গেছে, আমি আপনারা সাজেস্ট করবো যে ভেটের কাছে যাওয়া ছাড়া বিকল্প নাই। আমরা আরেকটু বলি, এই পাখির ফার্মের বড় শত্রু কি? এটা আমরা প্রশ্ন করলে অনেকে মনে করেন যে এটা লস না, অনেক ধরনের করে মনে বেশি জানেন মাইটস কিন্তু একটা পাখির ফার্মের খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ন্ত্রণ যাবে না, নিয়ন্ত্রণ করতে হবে। মাইটসের ব্যাপারে যদি আপনি বলতেন যে কিভাবে নিয়ন্ত্রণ করেন, একবারে যাবে না, কিন্তু নিয়ন্ত্রণ করেন কিভাবে? যদি নিয়ন্ত্রণ জিজ্ঞেস করেন তাহলে হচ্ছে S76 হচ্ছে সবচেয়ে ভালো মেডিসিন আমার দেখা। 1% না, S76 এরকম কম বেশি
এটা হচ্ছে আমেরিকান একটা রব মার্শাল, রব মার্শাল। আচ্ছা, যারা এফোর্ড করতে পারেন এছাড়া। আচ্ছা, এফোর্ড করতে পারেন এছাড়া এটা আপনি অ্যাডাল্ট পাখিরে প্রত্যেক 3 মাস পর পর 1 ফোঁটা করে দিবেন। 14 দিন পরে আরেকবার এরকম? হ্যাঁ, মানে প্রথমে দিলেন, দেওয়ার পরে 14 দিন বা 21 দিন, ওরা মনে হয় এখানে 21 দিন সাজেস্ট করে, 14 দিন বা 21 দিন। আর ওই যে এসএমএস 1% যেটা, ওইটাও আপনি খাওয়াইলেন এই একই ইয়েতে। এটা কি প্রতি মাসে করা উচিত নাকি 3 মাস? 3 মাসে। কারণ হচ্ছে এই ওষুধটা কিন্তু অনেক স্ট্রং। যেটা হয়েছে কি, এর আপনার অ্যাডভান্টেজ তো বললাম রব মার্শালের, রব মার্শালের ডিসঅ্যাডভান্টেজও আছে। আমি গত 6 মাস ধরে রব মার্শাল ইউজ করি না, কারণ রব মার্শাল দিলে দেখবেন যে পাখির মোল্টিং শেষ হয় না। এটার কারণ হচ্ছে ও যে ইয়েগুলো পাইতেছে, যে পাখাতে ডিফেক্ট পাইতেছে ওইটাকে ফেলে দিচ্ছে, ডিফেক্ট পাইতেছে ফেলে দিচ্ছে, তো সারাদিনে তো আর ওর মোল্টিং শেষ হইতেছে না। ঠিক আছে, সময় বেশি নেই। হ্যাঁ, তো ওর সাথে আপনারা যেটা করতে হবে যে বাচ্চা লাগার মুটাভেট নামে আরেকটা মেডিসিন আছে না, ওইটা যদি আপনি ওইটার সাথে দিতে পারেন তাহলে ভালো কাজ করে। এখানে আসলে আপনারা যে অ্যাডজাস্টমেন্টটা দেখতে পাইতেছেন, এটা লাগানোর মূল কারণ হচ্ছে পজিটিভ এয়ার প্রেশার। কারণ হচ্ছে সবাই দেখবেন যে পাখির রুম থেকে এক্সস্ট ফ্যান দিয়ে বাতাস বের করে, কিন্তু আমি চেষ্টা করতেছি বাতাস ইন করানোর জন্য। একটা নর্মালি জিনিস হচ্ছে যখন বাতাস আপনি বেশি পরিমাণ ইন করাবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি ও বাকি যেই জানালা দরজা আছে ওগুলো যে বের হয়ে যাবে। তো এখানে আপনার সুবিধা হবে যে ওই বদ্ধ যে বাতাস এটা রুমে থাকার কোনো চান্স নাই। এটা আসলে এক টার্কিশ ব্রিডারের কাছ থেকে আমি শিখছি। এটা হইলে যেটা হচ্ছে বাসায় মাইটসের প্রবণতা কম হবে। মাইটস হয় কখন, যখন বাতাসটা বদ্ধ থাকে তখনই মাইটস হয়। এই যে এখানে দেখেন, এই যে সাদা গুঁড়া গুঁড়া একটা প্রলেপ পড়তেছে, এই প্রলেপটা যখনই বেড়ে যাবে তখনই আপনি বুঝবেন যে আপনার এখানে মাইটসে অ্যাটাক করতেছে। তো আপনি নির্দিষ্ট সময় পর পর এগুলো সব কিছু ক্লিন করবেন, লাইক স্প্রে করে হোক, পানি দিয়ে হোক। কারণ এখানে আসলে মাইট আপনার বাজরিকের সবচেয়ে বড় শত্রু। এটা কন্ট্রোল না করতে পারলে আসলে আপনার জন্য, আমার জন্য, সবার জন্য বিপদ। তো আশা করি এই টেকনিক আপনাদের কাজে লাগবে। লাইট আসলে পাখির জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। লাইক আপনার দিনের আলো যেরকম রাতের আলো ঠিক ওরকমই দরকার। যদি আপনি চান যে আপনার পাখির ডে লাইটের লেন্থ বাড়াবেন, যদি মনে করেন যে আপনি চিন্তা করেন রিচার্ড মিলারের কথা, ও সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত লাইট জ্বালায় রাখে। এটার কারণ হচ্ছে পাখিরা দেখায় যে ডে লাইট যত বড় হয়, মনে করেন আমাদের টিয়া পাখি কোন মাসে বাচ্চা করে? গ্রীষ্মকালে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস, জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। কারণ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাংলাদেশের সবচেয়ে বড় দিন। তো এই কারণে আপনি যখন পাখিরে লং ডে লাইট দিবেন, মনে করেন যে শীতকাল তো 5টা বাজে সূর্য ডুবে গেছে, তখন আপনার ডে লাইটের মতো একটা ব্রাইট লাইট যখন আপনি দিবেন, তখন আপনার পাখি ওইটারও মনে করবে ডে লাইট। তখন তাদের ব্রিডিং যে মুড বা ব্রিডিং টেন্ডেন্সি ওটা বাড়বে। আপনাকে অনেক ধন্যবাদ। যদি আমাদের উদ্দেশ্যে বা নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতে। নতুনদের ব্যাপারে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধৈর্য, ধৈর্য এবং ধৈর্য। এছাড়া আসলে এক্সিবিশনে কিছু নাই। আর আপনি যদি বলেন যে আমি আসলে কোনো কিছু করি নাই, যে আমার কাছে একদম আহামরি খুব বড় বড় পাখি আছে বা আমি এটাতে খুব বেশি ইনভেস্ট করছি, ব্যাপারটা এরকমও না। বাট ধৈর্য ধারণ করলে ইনশাল্লাহ একদিন না একদিন এটার রেজাল্ট আসবেই। এখন হয়তোবা দেখবেন যে বর্তমানে যেটা হচ্ছে, অনেকের কাছে টাকা পয়সা দিয়ে অনেকে খুব দ্রুত আগানোর চেষ্টা করতেছে। ড্যানিয়েল লুটফ একটা কথা বলছিল যে যদি এখন আমি আমার পাখিও কোনো অনভিজ্ঞ ব্রিডারে দিয়ে দেই, সে চাইলেও কিছু করতে পারবে না, কারণ তার ওই এক্সপিরিয়েন্স নাই। এখন যারা একটু এক্সপিরিয়েন্স নিয়ে নতুন করে পাখি পালতেছে, ভালো ভালো পাখি ব্লাড ইম্পোর্ট করতেছে, তারা কিন্তু খুব ভালো করতেছে। কিন্তু যারা একেবারেই কোনো কিছু জানে না, আন্দাজে ইনভেস্ট করে বসে আছে, তারা কিন্তু একটা ঝামেলায় পড়ে যাচ্ছে। এখন যারা করতেছে তাদের সবাইকে, সবার জন্য শুভকামনা। আশা করি সবাই বাংলাদেশকে আগায় নিয়ে যাবে, এবং যে পাখির যে শিল্প আছে, এই শিল্পটারে একটা ইন্টারন্যাশনাল স্টেজে নিয়ে আমরা হয়তোবা আজকে আমি না অন্য কেউ একটা অ্যাওয়ার্ড যদি নিয়ে আসতে পারি, তাহলে যাতে আমাদের জন্য এটা একটা সুফল বয়ে আনে এবং বাংলাদেশের নামটা, যেমন WBA-তে বাবু ভাই আমাদের নাম নিয়ে দিছে, যে যখন ঢুকবে যে 2019 সাল দেওয়ান মোহাম্মদ সেলিম, 2022 সাল সেলিম, অথবা যাদের নাম আছে সবাইকে ধন্যবাদ। কারণ এই জিনিসটা কিন্তু আপনার কারণেই আসছে। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়। অনেকেই জানতে চাইছে কিভাবে এই 5 কেজি এই সিড মিক্সের রেশিও, আমরা এক একজনে এক একভাবে রেশিও করে। আমরা এখন সেলিম ভাইয়ের রেশিওটা জানবো। সেলিম ভাই, আপনি একটু যদি বলতেন।
5 কেজি। আমার এই ফুডটা এই যে আমাদের সিড মিক্সটা আপনারা অলরেডি দেখছেন। হ্যাঁ দেখছি অলরেডি। আচ্ছা, সিড মিক্সে যাওয়ার আগে আসলে সিড মিক্স কিন্তু সবার হচ্ছে পার্সোনাল প্রেফারেন্স, যে যে সিড মিক্সে পুষ্ট, ঠিক আছে। তো আপনি কারোর কিন্তু কোনো ইয়ে করতে পারবেন না, কারোর পাখি যদি ওই খারাপ সিড মিক্স খেয়ে খুব ভালো রেজাল্ট করে তাহলে ওটাই ভালো। বাট আমি সবসময় চেষ্টা করি হচ্ছে 5 কেজি রেশিও, আমি 10 কেজির রেশিও বলি, ঠিক আছে। তাহলে আপনি 1 কেজির সাথে মিলাইতে পারবেন, ঠিক আছে। 4 কেজি ক্যানারি, 4 কেজি ক্যানারি, 4 কেজি চীনা, 4 কেজি চীনা, আর যে মিলেট আছে মিলেট মিক্স, মিলেট মিক্স হচ্ছে 2 কেজি। তাহলে 4 4 2 একদম ইজি, একদম ইজি। এখন তাই আপনি যদি আমারে প্রশ্ন করেন যে আমার ফুডের সরি আমার যে সিড মিক্স আছে এই সিড মিক্সের বিশেষত্ব কি, আরো অনেক কিছু তো এখানে মিসিং আছে। হ্যাঁ অনেক কিছুই আছে। ওই কেউ বলবে টিসি দেওয়ার জন্য, ভুজি তেল দেওয়ার জন্য, কেউ বলবে সানফ্লাওয়ার দেওয়ার জন্য। কেন দেন নাই? ঠিক আছে, কেন দেই নাই। ওকে, এখন কেন প্রশ্নটার উত্তর হচ্ছে আমি ওইগুলো সবকিছু যে আমার যে নিজের মিক্সিং যে ফুড বললাম না, সব ফুডের সাথে মিক্স করা আছে। তো যার ফলে যেটা হয়েছে কি এইটার সাথে মিক্স করলে যার দরকার আছে সে খায়, যার দরকার নাই সে খায় না। কিন্তু এই ফুডে দিলে এই অপচয় করার চান্সটা থাকে না। দেখছেন, বুঝতে পারছেন? আমি সানফ্লাওয়ার কেন দিই নাই? সানফ্লাওয়ার দেওয়ার কারণ কি? অয়েল, আমি যে দুটা অয়েল দিলাম, ঠিক আছে, ওই দুটো অয়েলের পর আর সানফ্লাওয়ার অয়েল দরকার নেই, ঠিক আছে। ইভেন আমি যেটা করি এই অয়েল না হলে আপনি চাইলে অন্যান্য অয়েলও দিতে পারেন, কালিজিরার তেল দিতে পারেন। আমরা একবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমরা সেলিম ভাইকে অনেক ধন্যবাদ, আমাদের চ্যাম্পিয়ন ব্রিডার, তার এভিয়ারির উন্নতি কামনা করছি এবং আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় যাব। সেলিম ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই এত কিছু জানানোর জন্য। আমরা আবার আসবো আপনার কাছে, অনেক কিছুই আপনারা জানতে পারছেন। আমরা ইনশাল্লাহ আগামীতে আরেক কোনো বিখ্যাত ব্রিডার বাসায় থেকে আপনাদেরকে আবার নতুন কিছু জানাবো। আমাদের চ্যানেলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কী দেখতে চান আমাদের সাজেশন করবেন। অনেক ধন্যবাদ। ক্যামেরায় ছিলেন আমাদের অত্যন্ত কাছের আমার প্রিয় ভাই পলাশ। অনেক ধন্যবাদ সেলিম ভাইকে, অনেক ধন্যবাদ পলাশকে, ধন্যবাদ জিএসবিকে এবং ধন্যবাদ সুলতান বাবু ভাইকে। বাবু ভাইয়ের চ্যানেলের উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। থ্যাংক ইউ।